হ্যালো বন্ধুরা, সম্পা মাম্পি রান্নাঘরে তোমাদেরকে স্বাগত। চলে এসেছি রোজকার মতো দুপুরের রান্না বান্না নিয়ে। তো রান্নাটা দুপুরের বসিয়ে দিয়েছি। এদিকে দেখো ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর এদিকে আমি করে নিচ্ছি লাউ ঘন্ট। তো আলুটা প্রথমে ভেজে নিচ্ছি। তেলের মধ্যে দিয়েছি 5 ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে আলুটা একটু ভেজে নিয়ে আদা বাটা দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে নিয়ে এবার লাউটা আমি দিয়ে দিচ্ছি। লাউটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, নিয়ে একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো অল্প করে। দিয়ে দিচ্ছি নুন, হলুদ। লাউ ঘন্টটা দেখো কত কমে এসেছে, একদম কচি লাউ, জল উঠে একদম নরম হয়ে গেছে। আর এদিকে আমি করে নিচ্ছি পোস্ত আলু ভাজা। ভাতটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। পোস্ত আলু ভাজা করে নেব। আর ওদিকে আমার প্রেসার কুকারে মুসুর ডাল একটু সেদ্ধ করে নিচ্ছি। আলুর মধ্যে নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। উপর থেকে একটু পোস্ত ছড়িয়ে দিলাম। পোস্ত আলু ভাজাটা হয়ে গেছে। আর করে নেবো এবার আমের ডাল। তো গরমের সময় এই টকের জিনিসগুলোই খেতে ভালো লাগে। টক ডাল, টকের আম দিয়ে ঝোল, মাছের পাতলা করে। এদিকে আমি শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সর্ষে। ডালের মধ্যে ফোড়ন দিয়ে নেব। তো ডালটাও আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এবার করে নেব শিং মাছের ঝোল পাতলা করে। তো সব রকম সবজি ভেজে নিচ্ছি। পেঁপে, ঝিঙে, আলু, ডাঁটা, কাঁচকলাটা নেই তো ওই জন্য দেওয়া হয়নি। সব রকম সবজি দিয়ে ঝোলটা করব পাতলা করে। দিয়ে দিচ্ছি একটু হলুদ, নুন, সবজিটা ভেজে নিয়ে জল দিয়ে দিচ্ছি। একদম অল্প পরিমাণে তেল দিয়ে পাতলা ঝোল হচ্ছে। ঝোলটা আগে করে নামিয়ে নিয়েছি, মাছটা কাটা হয়নি, ওই জন্য মাছটা এবার কেটে ধুয়ে নিয়েছি। এবার ভেজে নেব মাছটা। জ্যান্ত মাছ ছিল, বাজার থেকে কিনে নিয়ে আসা হয়েছে জ্যান্ত মাছ, ওই জন্য মাছটা কেটে আনা হয়নি বলে কাটা হচ্ছিল। মাছগুলো ভেজে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, অল্প পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এবার এই ঝোলটা আমি ঢেলে দেবো ওর মধ্যে। ঝোলটা ঢেলে দিয়েছি। এবার দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো আর ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
এদিকে দেখো ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, টকের ডাল আলু ভাতে। আর এদিকে পোস্ত আলু ভাজা হয়েছে, লাউ ঘন্ট হয়েছে, আর হয়েছে শিং মাছের পাতলা করে ঝোল। এই আমের ডাল। ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও আর আমাদের পাশে থেকো।